বলেছে যাব যাব, রাত বলেছে যা। হ্যালো অর্ণব ভাইয়া। এই কি খবর, তোমরা চলে আসছো? চলো ভেতরে গিয়ে বসি। থ্যাংক ইউ। কেমন আছো? এই তো বেশ ভালো, থ্যাঙ্কস ফর দ্য গড। চলো কফির সাথে একটু আড্ডা দিই। মিউজিক্যাল জার্নির শুরুটা কার কিভাবে? আমার মিউজিক্যাল জার্নি শুরু হচ্ছে 3 বছর বয়সে। আমার মা গান শিখতেন এবং খুব ভালো গান গাইতেন, তো মায়ের হাতেই আমার প্রথম গান শেখা শুরু। আমার 5-6 বছর বয়সে প্রবাবলি আমার আব্বু আমাকে তবলা শিখতে নিয়ে যায়। খুব ভেগলি মনে আছে, বাট তারপর মনে আছে যে সোলসের প্র্যাকটিস হতো তপন কাকার বাসায়, পুরো আয়ুব বাচ্চু সবাই আসতো, গিটার বাজাতো। তারপর থেকে মিউজিকের প্রতি একটা ফ্যাসিনেশন ছিল। আচ্ছা, তোমাদের এই মিউজিক্যাল জার্নিতে শান্তিনিকেতন তোমাদের কিভাবে ইন্সপায়ার করেছে? আমাকে তো অনেক ইন্সপায়ার করছে, কারণ আমার খালি মানে মিউজিক না, আমাকে ছবি আঁকা, নাটক, হাতের কাজ, নানা রকম কাজ, মানে সব মিলে একটা সামগ্রিকভাবে আমার মানে সব ধরনের আর্ট ফর্ম সম্পর্কে একটা ধারণা হয়েছে, সব ধরনের কাজ সম্পর্কে একটা আমার এস্থেটিক সেন্সটা ডেভেলপ করছে ওখানে। আমার হচ্ছে যেটা সবথেকে মানে ভালো লাগে সেটা হচ্ছে শান্তিনিকেতনে গেলে আমার মাথা খুব ঠান্ডা থাকে। সবসময় নেচারের এত কাছাকাছি নিজেকে মনে হয়, মাথা ঠান্ডা থাকার ফলে তুমি যেই কাজই করো না কেন সেই কাজ খুবই কনসেন্ট্রেট করে তুমি করতে পারো। আচ্ছা অর্ণব ভাইয়া, আপুর জন্য কি কখনো গান লিখতে ইচ্ছা করেছে বা লিখেছো? চেষ্টা করতেছি, লিখছিও কিছু জিনিস, ওটা সামনে 12 বেশি গিরি। হ্যাঁ, আমরা অবশ্যই ওয়েট করব। হ্যাঁ, ওইটা থেকে কি দুটো লাইন শোনানো যায়? আর একটু ঠিক করি তারপরে। আচ্ছা ঠিক আছে। আজকাল তো অনেক ব্যস্ত থাকো তোমরা, তো অবসর সময়টা তোমরা কিভাবে কাটাও? ঘুমিয়ে প্রবলি। অবশ্যই ঘুমিয়ে, কিন্তু আমরা 5-6 মাস যখন একটানা কাজ করি তখন 5-6 মাস পর আমরা জাস্ট এখান থেকে কোথাও বেরিয়ে ঘুরতে যেতে পছন্দ করি। হ্যাঁ, বেড়াতে যাই। তাছাড়া আমরা যখন ঘরে থাকি তখন আমাদের ঘরের একটা ফেভারিট কর্নার আছে যেখানে আমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করি। চলো তোমাকে নিয়ে যাই। উফ অর্ণব, তুমি এত অগোছালো, এগুলো ওয়াশিং মেশিনে ঢোকাতে পারোনি? সরি। তোমাদের কাছে দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন, এক শব্দে ওয়ালটনকে ডিসক্রাইব করো। কনভিনিয়েন্ট। কমফর্ট। ওকে, এবারে ওয়ালটন ওয়াশিং মেশিন নিয়ে তোমাদের মতামত কি? ওয়ালটন ওয়াশিং মেশিনে ডিফোমিং নামে একটা ফিচার আছে যেটা আমার অনেক পছন্দের, যেটা কাপড় ধোয়ার সময় কোনো রকম এক্সট্রা ফেনা হতে দেয় না, সো কাপড়ের রং ঠিক থাকে, কাপড় নষ্ট হয়ে যাওয়ার কোনো টেনশন থাকে না। আই লাইক দ্যাট কুইক ওয়াশ ফিচার, যেটা কাপড় খুব দ্রুত পরিষ্কার করে। ইভেন ময়লা কাপড় 15 মিনিটে পরিষ্কার করে শুকিয়ে ফেলতে পারে, উইচ মেক্স আওয়ার লাইফ ইজিয়ার। এবার চলো একটা গেম খেলা যাক। চল। গেমের নাম কুইক ওয়াশ। রেডি? অর্ণব ভাইয়া, সুনিধি আপুর সব থেকে পছন্দের গান কি? সেজে বসে আছে না? আচ্ছা, দুঃখ পেলাম। তাহলে প্রবাবলি জেকব কলিয়ারের হাইডওয়ে। এমন একটা কাজ যা অর্ণব তোমার জন্য প্রতিদিন করে? আমি সকালে উঠে প্রতিদিন খুবই ক্র্যাঙ্কি থাকি, তো সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। তো অর্ণব যেটা করে সেটা হচ্ছে আমাকে ঘুম থেকে ওঠায় না, আর যদি ওঠায় তাহলে খুব ভালোবেসে প্যাম্পার করে ওঠায়। লাইক আপুর সব থেকে পছন্দের স্ট্রিট ফুড কোনটা? ফুচকা। ঠিক ঠিক ঠিক। অর্ণবের সব থেকে পছন্দের ইনস্ট্রুমেন্ট? এসরাজ। আই নো দিস। কোন অ্যাডভেঞ্চারটি আপু করতে চায় কিন্তু এখনো করা হয়ে ওঠেনি? ও তো ট্রেক করতে চায় খুব, কিন্তু ট্রেক করি একা একা। হ্যাঁ, কিন্তু আমাকে নিয়ে বোধহয় ট্রেক করতে চায় প্রবাবলি। এক্স্যাক্টলি। কোন তিনটি বিষয় ছাড়া অর্ণব একেবারেই থাকতে পারে না? এনি কাইন্ড অফ লাভ, লাইক যদি আমি বলি কানেকশন, 2 নম্বর মিউজিক, 3 নম্বর গ্যাজেটস। এবার দুজনের কাছে এই প্রশ্ন, ওয়ার্ল্ড মিউজিক ডে নিয়ে তোমাদের ভাবনা? ওয়ার্ল্ড মিউজিক নিয়ে যদি আমি আমার ভাবনা বলি তাহলে আমরা যে সমস্ত গান করি সেটা পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ুক, এটা আমি চাই। আর পুরো পৃথিবীতে যা যা বিভিন্ন রকম জনরার যা গান বাজনা যা মিউজিক হয় তার সাথে যাতে আমরা আমাদের মিউজিক নিয়ে কোলাবোরেশন করতে পারি বিভিন্ন রকম, এটাই আমার ওয়ার্ল্ড মিউজিক ডেতে, এটাই আমার চাওয়া পাওয়া। এবারের এই ওয়ার্ল্ড মিউজিক ডে এর থিম হচ্ছে মেক মিউজিক, তো তোমরা যদি এটি নিয়ে কিছু বলতে। মেক মিউজিক, ওয়াও। আমার মনে হয় যে
যে মিউজিক করাটা খুব ইম্পর্টেন্ট। আমাদের অনেক সময় লিমিটেশনস থাকে যে আমরা ভাবি যে এইটা নেই, আমাদের এইটা নেই, বাট আমার মনে হয় যে যেইটুকু আছে এনাফ আছে, আমাদের লোকাল সাউন্ড অনেক রিচ, আমাদের সব মানে যেইটুকু আছে সেটাকে নিয়ে জাস্ট আমাদের মিউজিক করে যেতে হবে, তাইলেই হবে। ওকে, তাহলে এবার ওয়ার্ল্ড মিউজিক ডের জন্য একটি গান। শিওর। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই, সাগর বলে কুল মিলেছে, আমি তো আর নাই। মেঘ বলেছে যাব যাব। ধন্যবাদ ভাইয়া তোমাদেরকে। থ্যাংক থ্যাংক ইউ সো মাচ।